দলীয় নেতাকর্মী আর অগণিত মানুষের ভালোবাসায় বিমানবন্দর থেকে গুলশানের বাসায় পৌঁছেছেন বেগম খালেদা জিয়া। এ সময় তারা খালেদা জিয়ার আপসহীন রাজনীতির নানা দিক তুলে ধরে স্লোগানে স্লোগানে মুখর করে রাজপথ। রিপোর্ট শফিউল্লাহ সুমনের। প্রিয় নেত্রীর প্রতি ভালোবাসা জানাতে প্রচন্ড রোদ উপেক্ষা করে হাজার হাজার নেতাকর্মীর এ অপেক্ষা। কখন আসবে তাদের প্রিয় নেত্রী? অপেক্ষার প্রহর শেষে সকাল 10:30টায় দেশের মাটিতে পা রাখেন বেগম খালেদা জিয়া। সঙ্গে ছিলেন পুত্রবধূ জুবাইদা রহমান ও শর্মিলা রহমান। বিমানবন্দর থেকে গুলশান কার্যালয় পর্যন্ত পুরো রাস্তা জুড়ে লাখ লাখ মানুষের এ ভালোবাসার বহিঃপ্রকাশ। আল্লাহর অশেষ রহমতে তিনি মুক্ত হয়ে তিনি আজকে সশরীরে সুস্থভাবে বাংলাদেশের মানুষের পথে ফিরে আসবে। লাখো লাখো জনতা আজকে কিন্তু ইতিমধ্যে অবস্থান নিয়েছে দেশটা থেকে স্বাগত জানানোর জন্য। বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসছে, আমাদের গণতন্ত্র ফিরে পাবো আমরা এই আশা করি। 17 বছর আমাদের বাংলাদেশে কোনো বাক স্বাধীনতা ছিল না, মানুষের মৌলিক অধিকার হরণ করা হয়েছিল। সাধারণ মানুষ যেন তাদের সঠিক ভোট প্রয়োগ করতে পারে। সকলের চোখে মুখে আনন্দ আর উচ্ছ্বাস প্রকাশ করেন তাদের অনুভূতি আর ভালোবাসার কথা। আবেগে আপ্লুত হয়ে পড়েন অনেকেই। আমাদের দেশনেত্রী, গণতন্ত্রের প্রতীক, উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসছেন। আইসা আমাদের দলকে সুন্দরভাবে সংগঠিত করে আমরা আমাদের দেশের গণতন্ত্র ফিরিয়ে আনবো উনার মাধ্যমে। সারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ জনসমর্থিত এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের সর্বোচ্চ জনপ্রিয় নেত্রী। ওনার হাতে আমাদের দেশ ভবিষ্যতে একটা সুন্দর পথে এগিয়ে যাবে, আমরা সেই কামনাই করি। বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসছেন, আমরা খুব আনন্দে উদ্বেলিত। দেশনেত্রী খালেদা জিয়া সত্যিকার অর্থে একজন আপসীন নেত্রী। তিনি কখনোই দেশ ছেড়ে কখনো দেশের বাইরে যাননি, কখনো অন্য রাষ্ট্রের তাবেদার হননি। উনি আজকে অসুস্থতার কারণে বিদেশে চিকিৎসার জন্য গিয়েছিলেন। আজকে উনি এই দেশেই মরতে চান। এই দেশের জনগণকে, এই দেশের জনসাধারণকে সঠিক দিক নির্দেশনা দিয়ে এই জাতিকে পরিচালনা করার জন্য উনি অসুস্থ শরীরেও এই দেশের জনসাধারণের মাঝে ফিরে এসেছেন। আমাদের এই অপসনেত্রীর হাত ধরে আমরা ইনশাআল্লাহ তাদের সাথে আছি, থাকবো। খালেদা জিয়ার এই আগমনে সর্বস্তরের মানুষের ভালোবাসায় জানান দেয় নতুন বাংলাদেশ যেন ফিরে পেল নতুন প্রাণ।